আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা গোপন সেটিংস শেয়ার করব। এই সেটিংস হচ্ছে যে এয়ারপ্লেন মোডে থাকা একটা গোপন সেটিং। তো এই কাজটা অনেকে জানেন। তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর যারা জানেন তাদের এই ভিডিওটা দেখার প্রয়োজন নেই। তাই বন্ধুরা, একটা কথা না বললে নেই, এখনো পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো ওদের দেখতে থাকুন। আমি এখন চলে আসছি আমার মোবাইল ফোনের স্ক্রিনে। হ্যাঁ বন্ধুরা, এখন চলে আসলাম আমার মোবাইল ফোনের স্ক্রিনে। তো এখন আমি চলে যাচ্ছি সেটিংসটা কী করবেন এটা দেখিয়ে দেওয়ার জন্য। তো আমরা এখন চলে যাব আমাদের মোবাইল ফোনে এয়ারপ্লেন মোডে। তো এখানে দেখতেছেন আমার এখন কিন্তু শুধু ডাটা অফ রয়েছে, মানে আমার সিম খোলা। তো আমি এখন আমার সিমটা বন্ধ করে দেব, মানে ডাটাটা অন করব। তো আমি এয়ারপ্লেন মোডটা অন করে দিচ্ছি। ডাটাটা প্রথমে ডাটাটা অন করে দিলাম, তারপর এয়ারপ্লেন মোডে একবার ক্লিক করে সিম বন্ধ করে রাখলাম। তো এখন আমি ব্যাকে চলে আসলাম। দেখুন আমি দেখি অনলাইনে, মানে আমার ইন্টারনেট কানেকশন এখন আছে কিনা এটা আমি দেখব। এখন কিন্তু আমার ইন্টারনেট কানেকশন নাই, এ কারণে আমার ইউটিউব খুলছে না। তো আমরা এখন ব্যাকে চলে আসলাম। তো ইন্টারনেট কানেকশন চালু রাখার জন্য, সিম বন্ধ থাকা অবস্থায়, এয়ারপ্লেন মোডে থাকা অবস্থায় ইন্টারনেট চালু রাখার জন্য আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল অপশনে। তো আমরা এখন ডায়াল পেডে চলে গেলাম। এখানে আমরা টাইপ করব স্টার হ্যাশ স্টার হ্যাশ 4 6 3 6 হ্যাশ স্টার হ্যাশ। এখন আমি আরেকটা স্টার চাপলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে। তো আমি একটা স্টার চাপবো। তো আমাদের একটা এখন নতুন পেজে নিয়ে আসছে। এখানে লেখা আছে একদম উপরে ফোন ইনফরমেশন। তো আমরা এখানে একবার ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর একটু নিচে আসলে দেখা যাচ্ছে মোবাইল রেডিও পাওয়ার। এখানে আমরা অন করে দেব। তো আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে চলে যাওয়ার পর আমরা এখন যাব আমাদের ইউটিউবে যাব, দেখি ইউটিউব এখন খুলে কিনা। দেখুন আমার ইউটিউব এখন খুলে গেছে। আমার সিম কিন্তু বন্ধ রয়েছে, ডাটা কালেকশন চালু হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবেই চাইলে আপনারা কোনো সময় যদি আপনাদের কোনো সময় যদি এরকম সিম বন্ধ করা লাগে, অনেক সময় লাগে সিম বন্ধ করতে হয়, তো আপনারা চাইলে এই কাজটা, এই সেটিংসটা কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে যাবেন।